আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশির আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। আজকে দেখাতে চলেছি কোন মডেলটার উপরে চলছে এই ঈদ উপলক্ষে 10,000 টাকার ক্যাশব্যাক অফার। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি। দেখাতে চলেছি কোন বাইকে আছে 10,000 টাকার ক্যাশব্যাক অফার। যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আপনারা পেয়ে যান বাইকের সর্বশেষ প্রাইস আপডেট এবং কি কি মডেল অ্যাভেলেবল আছে। ভিউয়ার্স, এখন দেখাতে চলেছি কোন বাইকটির উপরে রয়েছে 10,000 টাকার ক্যাশব্যাক অফার। সো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি হট কালারের বাইক, একটি হচ্ছে ব্লু এবং আরেকটি হচ্ছে রেড। এই দুটি বাইক হচ্ছে সুজুকি জিক্সার SF, যেটা হচ্ছে BS6 100% CBU কন্ডিশন বাইক। ভিউয়ার্স, এই বাইক দুটির প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র ব্লু এবং রেড কালারের প্রাইস রাখা হয়েছে আমাদের এক্সক্লুসিভ বাইক সেন্টারে 3,25,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকার ক্যাশব্যাক অফার। সো বর্তমান মূল্য হচ্ছে 3,15,000 টাকা এবং এটাই কিন্তু ফিক্সড প্রাইস। সো আমরা আর এখান থেকে কোনো নেগোসিয়েট করতেছি না। তো পেয়ে যাচ্ছেন কমিউটার সেকশনের মধ্যে সবচাইতে চাহিদা সম্পন্ন বাইক, সেটা হচ্ছে সুজুকি জিক্সার SF। তো যারা বাইকগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন আমাদের এক্সক্লুসিভ বাইক সেন্টার। সো ভিউয়ার, শর্ট করে আমি একটু অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 68 মধ্য পিরেরবাগ, এটা হচ্ছে মিরপুর 60 ফিট রোড, ঢাকা। এটা হচ্ছে মিরপুরে এসে মিরপুর 60 ফিট রোডে মধ্য পিরেরবাগের পাকা মসজিদের পাশে হচ্ছে আমাদের এক্সক্লুসিভ বাইক সেন্টার। এবং তাছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলে জেনে নিতে পারেন আমাদের সর্বশেষ প্রাইস আপডেট। এবং গুগল লোকেশন লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তাছাড়াও আমাদের যে নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। সো ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। এবং অফার চলছে, স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা কালেক্ট করে নিতে পারেন আপনার পছন্দের সুজুকি জিক্সার SF BS6, সেটা হচ্ছে 100% CBU কন্ডিশন বাইক।